এটা তালসারি। জল দেখুন কত কাছে এসে গেছে, নৌকাগুলো ওই জন্য ভেসে উঠেছে, কাছে কাছে ছিল তো সবাই ভেসে উঠেছে। কিছু মানুষ আবার নৌকায় উঠে জলেতে গিয়ে আনন্দ করছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন কি ভালো লাগছে দেখতে। দেখুন আপনাদের যদি ভালো লাগে তো আপনারা তালসারি এসে একবার ঘুরে যাবেন।